এরপরে ডান পাশের পিঠে আছে নাকি? বুঝি নাই। কত উপরে? হ্যাঁ, এরপরে একটা বিট আছে। সেটা দেখি। এরপরে একটা বিট আছে, ওটা 22 দিয়ে যাবে। আর চিন্তা করছি এই 22 কিনে দিই নাকি। ওই দেখো পুরো আলাদা ফাইল দিলে আলাদা ফাইল করতে কি হয়েছে? ওই ফাইলের পরে রান করলে পরে ফাইল লোড করলেই হয়ে গেল, আর কি লাগে। মরাটা দেওয়ার জন্য ফ্যান দেওয়া লাগছে না, ধুলে টুলে এসে খাওয়া থাকবেন না তো। ধুলে রইবে না। এমনি রাউটার নিলে যেরকম দুই ওই ধুলে টুলে ওটা দেওয়া, না হলে ওটা দেওয়ার প্রয়োজন নাই। আইসো ভাই, হঠাৎ যাইবেন বলে? রাখি এগুলো নষ্ট দেখতে আইছে তো দেখি যাও আমার আর ঠিক মুখের দেখা হয়নি, আর আগে কিছু মনে হয় না। যারা সিনিয়র গ্রুপ তো আগে কার হইলে অনেক আগে ভাই কয় থেকে কত যায় না দেখেন না স্যার ঠিক আছে আমি তো আসবো আসবো করি আশায় ভাই এর আগে সুযোগ আসবো আসছি আমার এটা শর্টকাট এবং টাইম মেনটেন করা যায়। খুব শর্টকাট, টাইম মনে হয় খুব জ্ঞানদাম লাগছে, কোনো সমস্যা নেই। একটা মিস্ত্রি বাড়ির কাজ করার পরে তাই একজনে একদিনে ওয়ার্ড্রপটা হাফ বেলাতে মনে হয় ফিরে দিয়ে ছাড়িয়ে দিচ্ছে। তা আমারই লাগবে, খুব খারাপ যদি সেটা একদিন লাগবে, একটা ওয়ার্ড্রপ শেষ। আর একটা মিস্ত্রি যদি দেন হয়তো কমসে কম 4 দিন খাবার নেয়। এই 4 দিনের মধ্যে ফিরে একদিন হয় অসুস্থ, তো আমি যাওয়া পারবো না। এই যে একটা ব্যাপার, তখনই তো কাস্টমারের সাথে সমস্যা আছে। নাই ভাই, নাই নাই প্রথমে ছাড়তেই যতটা সময়, একবার প্লেস করে ছাড়তে না সময় লাগবে না। তারপর প্রথমে প্লেসটা দেখতে লাগে, আপ ডাউন কোথায় উঠে আছে চলা আছে। কি লাগে?
বন্ধ হওয়া বন্ধ আছে কি হলো এখন? স্ক্রিনটা লক হয়ে গেছে রানিং অবস্থায় না বন্ধ করে গেছে
যাম না থাকুন।